হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু লিনার রান্নাঘর। আজ আপনাদেরকে দেখাবো নুডলসের রেসিপিটা। নুডলস বানাতে আমাদের প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টসগুলি হলো ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, 1 চামচ আদা পেস্ট, লবণ স্বাদ মতো, গোলমরিচটা আপনারা গুঁড়া করে নেবেন, সয়া সস 1 টেবিল চামচ দিলেই হবে, তেল সয়াবিন তেল, আপনারা চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারেন, আবার অনেকে বাটারও ইউজ করে, একটা ডিম আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে 2টা ডিমও ইউজ করতে পারবেন, আর 1 প্যাকেট নুডলস। পর্যাপ্ত পরিমাণ পানি চুলায় ফুটাতে দিবেন, 1 টেবিল চামচ সয়াবিন তেল এবং নুডলসের স্বাদ অনুযায়ী লবণ দিবেন। এটাতে হবে কি, নুডলসটা একটার সাথে একটা গায়ে লেগে থাকবে না, ঝরঝরা থাকবে। নুডলসটা ঠিক মতো সিদ্ধ হলে পানি ঝরিয়ে নেবেন। 1 টেবিল চামচ পরিমাণ তেলের মধ্যে ডিম, গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু ভেজে নেব। লবণ দেওয়ার সময় কিন্তু মনে রাখবেন যে আমরা কিন্তু নুডলসের লবণ দিয়েছি, ফলে এখন খুব সামান্য পরিমাণে লবণ দিবেন। ডিমটা একটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে আমি ভাজবো। আদা পেস্টটাও দিয়ে দিলাম। এবার আমি যে ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা এগুলো সব দিয়ে কয়েকবার নেড়ে নুডলস দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট নাড়াচাড়া করে আমার নুডলস সার্ভ করব আমি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটন চাপতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।